হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা পাজল। তো এটার মধ্যে কী আছে? আমি অলরেডি এটা আনবক্সিং করে ফেলেছি, কারণ আমার আর ধৈর্য সইছিল না। তো এর মধ্যে আছে কি 1 2 3 টেন টেন টেন। এর মধ্যে একটা আছে সুন্দর কিউট অক্টোপাস, যেটা ট্রেন্ডিং টয়। আমারও খুব ইচ্ছে ছিল নেওয়ার, তো আমি এটা নিয়ে ফেলেছি মানে কি আমাকে যখন গিফট করেছে। খুব সুন্দর। তো এটা একটা অপোজিট অ্যাংরি ফেস হয়েছে, যখন আমি অ্যাংরি থাকবো তখন অ্যাংরি ফেসটা দেখাবো। কিন্তু এখন আমি অ্যাংরি নই, তো এখন আমি আছি হ্যাপি। তো এখন হ্যাপি হ্যাপি থাকতে হবে, সবাইকেও হ্যাপি থাকতে হবে। কেমন লেগেছে মিনি ব্লগটা অবশ্যই সবাই জানি কমেন্টে। তো দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো টাটা, বাই বাই।